আরে বিলাল ভাই কি করতেছেন ভাই? এই যে ভাই পানি গরম করতেছি এই কলে? এই কলে। এই যে দেখেন না, পানি গরম হইব? পানি গরম হবে। এই যে দেখেন, এটা কি ভাই গরম পানি পড়তেছে? গরম পানি। ধোয়া ধোয়া উঠতেছে? এই যে দেখেন না ধোয়া। ও রে ভাই, মানে সাথে সাথে গরম হবে। দর্শক বুঝবে কেমনে যেটা গরম পানি? এই যে দেখেন, আমি কিবের দিয়ে একটু দেখাই আপনি। চা করবে? চা করবো। এই যে দেখেন, দেখি তো। মানে কষ্টের দিন শেষ। কষ্টের দিন শেষ? কষ্টের দিন শেষ। এই যে দেখেন, মানে ময় মুরব্বীর কষ্টের দিন শেষ। বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য বেস্ট একটা জিনিস। এই যে দেখেন কিবের গরম পানির কল, গরম পানি কল। এই যে ইনস্ট্যান্ট, সাথে সাথে গরম হবে ভাই। চা হইতেছে? এই যে দেখেন, আপনি ঠান্ডা পানিতে কিন্তু কিবের গলে না। গলে না? এই যে দেখছেন গরম, যে এটা খেতেও পারবে না ভাই। ঠান্ডা পানিতে কি চা হইব? ঠান্ডা পানিতে হয় না তো ভাই চা, গরম পানিতে শুধু হবে। এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, একবারে সাথে সাথে ইনস্ট্যান্ট গিজার। ইনস্ট্যান্ট পানি গরম? জি। এগুলা কি সবই মানে পানির কল? পানির কল, জি। এই বড়গুলো পানির? হ্যাঁ, এগুলো পানির কল, জি। এটার মধ্যে ভাই গরম পানি বের হবে? এটা দিয়ে গরম পানি বের হবে। এই যে দেখেন আপনি। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এটাও দেখেন। দেখেন সাথে সাথেই পানি গরম করার ইনস্ট্যান্ট পানির কল চলে আসছে বাংলাদেশে। দেখেন, এই যে দেখছেন, ওরে ভাই রে ভাই, ধোয়া বেরোতেছে? হ্যাঁ, ধোঁয়া বের হবে। এই যে দেখছেন, এটা তো সাদা, তেমন বোঝা যাচ্ছে না আর কি। এই দেখছেন ধোঁয়া, দেখছেন অনেক ধোয়া উঠতেছে। ওরে ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে দর্শক আপনারাই বলবেন। আজব সব পানির কল চলে আসছে, 1 সেকেন্ডে গরম পানি। 1 সেকেন্ডে পানি, সেকেন্ডে ওরে পানি। ভাই রে ভাই, ভাই এটার মধ্যে চা দিয়ে দেখেন তো কিরকম গরমটা হচ্ছে, ধোয়া উঠতেছে। দেখেন ও যে প্রচুর পরিমাণে ধোয়া উঠতেছে। আর দেখেন এই যে গ্লাসটা কিন্তু ঘেমে গেছে। এই যে দেখছেন, বোঝাই যাচ্ছে যে গরম পানি। ও রে, সাথে সাথে। আমরা আপনাদেরকে দেখাবো যে ঠান্ডা পানিতে চা হয় কিনা, সেটাও দেখাবো। দেখেন না, হয় না, ঠান্ডা পানিতে হবে না ভাই। গিজারে তো শুনছি ভাই পানি গরম হইতে আধা ঘন্টা লাগে। হ্যাঁ, আধা ঘন্টা লাগবে কি, এটা 15 মিনিটে হবে। 15 মিনিটে হবে? 15 মিনিটে হবে। আর এটা আপনি সাথে সাথে হবে। এইটা কল চালু করবেন, আপনি লাইন দিবেন, সাথে সাথে ইনস্ট্যান্ট পানি গরম হয়ে যাবে, তাই তো? ওকে। এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অনেকজনে বলে যে আপনি 20 সেকেন্ড বা 30 সেকেন্ড লাগে, কিন্তু এগুলা কিন্তু 2 সেকেন্ডে পানি গরম হবে। 2 সেকেন্ডে পানি গরম। এই যে দেখছেন, আমি একটু আবার দেখাই। আচ্ছা, পানিটা এগুলা। ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন বোঝা যায় না কি, আমাদেরকে একটু কমেন্ট করে জানান। দেখেন এই যে পানিটা কিন্তু গরম, প্রচুর গরম। ধরা যায় না কিন্তু, আসলে লাইটের কারণে ধোঁয়াটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, দেখছেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পানি গরম পানি পড়তেছে। গরম পানি, জি। সাথে সাথেই পানি গরম, সাথে সাথে পানি গরম। আর সাথে সাথে চা করতে পারবেন। আচ্ছা, আবার চা তো করে দেখালোই আমাদেরকে। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজব সব পানির কল দেখাচ্ছি আমরা আজকের এই লাইভের মধ্যে। সাথে সাথেই পানি গরম করার কল দেখাচ্ছি। সামনে কিন্তু দেখা যায়, সামনে শীতের সময়, সামনে কিন্তু প্রচুর শীত আস্তে আস্তে। আপনি ময় মুরব্বীরা আছে, নামাজ পড়ে, তারপর মানে ফজর টাইমে উঠলে কষ্ট, মানে ওযু করতে কিন্তু খুবই কষ্ট হয়। আচ্ছা, এগুলা যদি আবার অনেকে আছে ভাই অফিসে যায়, হ্যাঁ, এখন অফিসে ঘুম থেকে দেরিতে উঠে, আবার পানি একটা গিজারে গরম করতে সময় লাগে আধা ঘন্টা। কোন সময় পানি গরম হবে, কোন সময় অফিসে যাবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি লাগাবেন, সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট গরম। ভাই আমরা আবার দেখাই, আমরা চাটা করে আবার দেখাই, এটা না? আচ্ছা, আমরা চা দেখাবো করে। দেখেন আমরা কিন্তু আসলে আমরা লাইভে দেখানোর চেষ্টা করতেছি যে গরম পানি। আপনারা কতটা বুঝতে পারতেছেন জানি না। এখানে কিন্তু অনেক গরম। আমি হাত দিব? হাত দিতে পারবেন না পুরোপুরি একবার। ওরে বাপ রে বাপ, অনেক গরম, অনেক গরম, অনেক গরম। এটা আপনি যতটুকু পরিমাণ আপনি লাগবে অতটুকু পরিমাণ দিয়ে দিবেন, বাকিটা দেখেন যে আপনারা নিজেরাই বলবেন যে ঠান্ডা পানিতে কোনোদিনও চা আপনার হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, আপনাদের এখানে কি ঠান্ডা পানির ব্যবস্থা আছে? ঠান্ডা পানি আছে। আমরা একটু দেখাবো যে কালারটা হয় কিনা। কালার হবে না। আচ্ছা, একটু দেখাই আমরা দেখাবো যে এত তাড়াতাড়ি কিন্তু কালারটা হবে না। না না, আচ্ছা, আমরা আপনি কালার হবে না। এই যে দেখেন, আমরা ঠান্ডা পানিটা আগে দেখাই। ঠান্ডা পানি একটু বোতল দাও। এই যে এটা হলো ঠান্ডা পানি। এইটা হচ্ছে ঠান্ডা পানি। এখন এখানে টিপ একটা দিলে দেখবেন যে কোনোভাবেই সেটা কালার হইলে অল্প হবে এবং হবেই না। এই যে দেন, হয়ই না তো ভাই। দেখেন এই যে দেখছেন, হবে না কিন্তু। আপনি ঠান্ডা পানিতে কিন্তু কি বেট হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে দর্শক আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন যে কতটা গরম হচ্ছে সাথে সাথে, মানে কলটা চালু করলেই সাথে সাথেই গরম পানি। ভাই এটা ফিটিং করা কি অনেক ঝামেলা? একবার ইজি। আপনি শুধু একটা কলের ট্যাপের সাথে লাগাবেন। আচ্ছা, শুধু এখান থেকে কেলাম দিয়ে লাগা দিবেন শুধু। এই যে দেখেন কি কি আছে। এই যে যেরকম আপনার বাসা বাড়িতে যেরকম এরকম পানির কলটা আছে, পানির কল থাকবে, সেই পানির কলটা খুলবেন আর এখানে লাগাবেন। হ্যাঁ, আমি একটু দেখা দিই এটা ফিটিং করে কি কি পাবেন, একটু দেখান। এই যে দেখেন। আর দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটা লাগবে এখান দিয়ে, এইখানে লাগবে, এখানে লাগবে। আচ্ছা আচ্ছা, এই যে এভাবে ঢুকাবেন এটা। ভাই পানির কলটা তো দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন এগুলো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা এখানে লাগাবেন। তারপরে আর এই একটা কলের ট্যাপ আছে, এটা একটু খুলে দেখাই। আচ্ছা আচ্ছা, এখানে একটা ট্যাপ আছে আর কি। ওকে, এই যে কলের ট্যাপটা এখানে লাগবে।
এইখানে লাগবে, হ্যাঁ এই যে এখানে লাগবে। আচ্ছা, এটা লাগায় এই যে এরকম কলের সাথে লাগা দিবেন, এই যে এরকম ভাবে এইরকম আপনার পানির কলে, ও আচ্ছা, মানে একদম পাইপের এখান থেকে লাগাতে হয় না, ডাইরেক্ট হচ্ছে আপনার কলের মুখের মধ্যে লাগাতে হয়, ইজি ভাই মিস্ত্রি লাগবে না, এটা আপনি তো নিজেই কোনো পারবেন। ভাই কোনো মিস্ত্রি তো লাগবে না, মিস্ত্রি লাগবে না। আর একটা হ্যাঙ্গার আছে আপনার এই যে এরকম পিছে ঝুলানো, মানে হ্যাং করার জন্য। হ্যাঁ এই যে এরকম একটা ও রে ভাই, এটা তো খুব আমার সুবিধা। হ্যাঁ একবারে সুবিধা, কোনো ফিটিং করার কোনো ঝামেলা নেই। মানে আপনার পানির যে পাইপের লাইন, হ্যাঁ এখানে কোনো আপনার কোনো ঝামেলার দরকার নেই, ঝামেলা নেই। আপনার একটা বেসিন আছে, বেসিনের যে কলটা, কলের মাথায় খালি এইভাবে খালি লাগাই দিবেন। আপনার বাসা তো সব কলই থাকে, এরকম ভাই, কল থাকে না? এইটা কিন্তু আপনার সব মানে দর্শক সবাই পছন্দ করবে এই কারণে, এরকম কল তো বাসা সবারই থাকে, হ্যাঁ, থাকে না? শুধু এরকম ক্যালাম দিয়ে লাগা দিবেন, শুধু পানির কলের মুখের মধ্যে জাস্ট খালি ক্ল্যাম্প দিয়ে লাগাই দিবেন, আবার ইউজ করা শেষ, খোলা ফেলে দিবেন, আবার ইউজ করা শেষ, খুলে রেখে দিতে পারবেন, খুলে ফালাই দিবেন, খানা দিবেন না, রেখে দিবেন, রেখে দিবেন। এটা কিন্তু আচ্ছা, আপনি কাজের জিনিস। আচ্ছা, এটা আপনি মনে করেন 2-4-10 বছরে কিছু হবে না, কিছুই নষ্ট হবে হবে না, এটা ইউজ করার আর নিয়ম আছে। পানির হিটার হইলেও, পানির কল হলেও দেখেন কতটা সুন্দর এবং কতটা স্মার্ট, আর কতটা কালার আছে দেখেন, কয়টা কালার আছে, হ্যাঁ, ওয়াও, দুইটা কালার। আর এই যে লাগাবেন কেমনে, এই যে এটা হলো পানির কল, এটা পানির কল, পানির কলটা আপনি ওখানে লাগা থাকবে না, এই যে এভাবে লাগা দিবেন, এই জাস্ট দেখেন এই যে হয়ে গেল, হয়ে গেল, জাস্ট লাগা দিয়া শুধু এই যে এরকম একটা কেলাম দিয়ে লাগাতে পারবেন। আচ্ছা আচ্ছা, কেলাম দিয়ে লাগা দিবেন ভাই পরে। এটা পানি অনেক কারেন্ট বিল আসবে নাকি? না না ভাই, এগুলো একবারে বিদ্যুৎ বিল কম, আপনি একবারে কম। আপনি কেটলি ইউজ করলে হ্যাঁ, আপনি বিদ্যুৎ বিল আসে না 500-600, এগুলো যদি ইউজ করেন আপনি একবারে বিদ্যুৎ বিল কম আসবে, 250 থেকে 300 টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র মাত্র। আচ্ছা ভাই, যেই শীত পরে, এই শীতের মধ্যে আপনার বিদ্যুৎ বিল যাই আসুক না কেন, তারপরেও মানুষ নিবে। আমার সবচেয়ে ভালো লাগছে এটা, বিদ্যুৎ বিল আসবে না আপনার বাসায় পানির কল আছে, জাস্ট খালি এখানে লাগাই দিবেন, ফিটিং করা শেষ। ওরে চমৎকার ভাই, অনেকেই তো চায় যে আমার গরম পানি সারা দিনই রিজার্ভ থাকবে, রিজার্ভ থাকবে, ওগুলোও আছে আছে কলসাদের জন্য। এই যে দেখেন, এটা সাইজ হলো আপনার 45 লিটার। এই যে এটা কিন্তু গরম পানি করছি, আর ধোঁয়াটা কেমনে বাইরে একটু দেখেন, তো কলসাদের ভিতরে ঢুকায় রাখবেন, এই যে ধোঁয়াটা বের হচ্ছে নাকি, সাদা জিনিস তো, মানে ধোঁয়া কিন্তু দেখা যাচ্ছে ভাই, ক্যামেরায় দেখা যায়। এই যে উপরে তুলেন, আরো নেন, গরম তো ভাই, আচ্ছা অনেক গরম। এই যে দেখেন এই যে ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অনেক ধোঁয়া উঠতেছে। হ্যাঁ এখন এই দেখেন অনেক ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানায়েন যে আপনারা দেখেন। এখন দেখেন এখান থেকে দেখাই, এই দেখেন প্রচন্ড ধোঁয়া উঠতেছে, ইয়েস অনেক ধোঁয়া উঠতেছে, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে ফাইন, দরকার হলে আবারও চা করেন, আছে টিপ্যাক, হ্যাঁ দেখেন গরম পানিতে আবারও আমরা দেখাবো চা। আচ্ছা ভাই, এটা 2 দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে? আরে না ভাই, গ্যারান্টি আছে। আপনি কয়েলের জন্য আপনার 2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, এগুলা 2 বছরের রিপ্লেস, এই যে দেখেন গ্যারান্টি, রিপ্লেস ওয়ারেন্টি না, গ্যারান্টি থাকবে। মানে গরম পানিতে কত দ্রুত চা হচ্ছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, অনেকেই দামটা জানতে যাচ্ছেন, আমরা দাম দর কিন্তু বলে দিব, একটু অপেক্ষা করবেন। দেখেন ওকে, তাহলে হচ্ছে এইটা ভাই সাইজ কয়টা হয়? এটা হলো আপনি তিনটা সাইজ, এটা হলো 45 লিটার, 45 লিটার, মানে একসাথে 45 লিটার পানি রিজার্ভ করা যাবে। আচ্ছা, তারপরে এটা যদি ব্র্যান্ডটা বলি, গ্যালেন্স কোম্পানি এটা। আচ্ছা, অরিজিনাল গ্যালেন্স, হ্যাঁ অরিজিনাল। আর ইনস্ট্যান্টটাও এটাও আপনি গ্যালেন্স কোম্পানি। আচ্ছা, এটা হলো আপনি 45, তারপর হবে আপনার 67, এটা 67 বড়টা সবচেয়ে বড় হলো 67 লিটার। তারপরে পরে হলো আপনার 30 লিটার, এই আছে 30 লিটারের আছে। এই যে এটা হলো আপনি একটা আছে ফলসাদের, একটা আছে আপনি কেলাম সিস্টেম ওয়ালের জন্য আপনি নিতে পারবেন, 45ও নিতে পারবেন, 67ও নিতে পারবেন, আর 30ও নিতে পারবেন। এটা হলো 30 লিটার। আর আপনি যদি ফলসাদের নেন, শুধু এভাবে ঢুকা দিবেন, যাদের সবারই তো ফলসাদ আছে, এভাবে ঢুকা দিবেন, মিস্ত্রিরা শুধু লাগা দিবেন। আচ্ছা, ঠিক আছে, ওকে। আর এটা যদি আমি বলি, এটা আপনি এই গিজারে যদি পানি রাখেন, আপনি ধরেন সকালবেলা পানিটা দিলেন, গরম করলেন, এটা কিন্তু আপনি ফুল 12 ঘন্টা ফুল গরম থাকবে, 12 ঘন্টা ফুল গরম থাকবে। আবার শুধু ছাড়বেন, গরম পানি পাবেন। আচ্ছা, কেমনে পাবেন আমি বলি, এটা যদি বলি, এটা হলো আপনি ভিতরে গেলাস চুল দেওয়া আছে, গেলাস চুল। আচ্ছা, অনেকগুলাতে থাকে তুলা, কিন্তু গরম থাকে না, তুলা থাকে। আর এটা হলো আপনি একটা গেলাস চুলের মধ্যে, এটা আপনি দীর্ঘক্ষণ গরম থাকে, পানি গরম থাকবে। আর এটা একটু ইটালিয়ান কয়েল, আমি একটু কয়েলটা খুলে দেখাবো আপনি, দেখান। হ্যাঁ, মানে দর্শক নিবে, একটা দেখে শুনে তো নিবে। এই যে দেখেন, মেড ইন ইতালি। কয়েলের জন্য আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মেড ইন ইতালি। আচ্ছা, আপনি খুলতে থাকেন, আমি এখানে আবার দেখাই। আসলে দেখেন, যারা পরে লাইভে জয়েন করেছেন, হ্যাঁ
তাদেরকে হচ্ছে দেখাবো আমি এগুলা যে এইটা কতটা ইজি। আপনার একবার easy। আপনার বেসিন আছে, আপনার বাসায় পানির কল আছে, ওই কলের মুখে খালি এটা লাগাই দিবেন। এই যে একটা পাইপ আছে, পাইপটা এখান থেকে আসবে, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট গিজার বা ইনস্ট্যান্ট হিটার। এইখান থেকে পানিটা গরম হবে, এই পাইপ দিয়ে যাবে, আর হচ্ছে এইখান থেকে ছেড়ে দেন, এই পানিটা পাবেন। দেখেন ওরে চমৎকার, মানে এটাই কিন্তু অনেক সুবিধা, অনেক সুবিধা। আর এগুলো আপনি দেখা এইটার মধ্যে কিন্তু ভাই কোনো ফিটিং করার কোনো ঝামেলা নাই। অনেকগুলো আছে ফিটিং করা ঝামেলা, অনেক কাস্টমার নেয় না, মানে ঝামেলা বোধ করে, ঠিক আছে। আর এগুলো আপনি দেখা যায় সবার বাসায় কিন্তু বৃদ্ধ বাবা মা আছে, আপনি দেখা যায় পান খায় না, পান দিলে তারা যতটা খুশি হয়, এগুলো একটা দিয়ে দিবেন, তারা এর চেয়ে বেশি খুশি হয়। আসলে শীতের দিনে কিন্তু খুবই কষ্ট, অনেকজন গোসল করতেও চায় না। ময়মুরব্বি কিন্তু ধরেন আপনার ওযু করাটা অনেক কষ্ট। আবার অনেক এমন আছে যুবক বয়সেও 3-4 দিন 5 দিন একটানা গোসল করে না, ওই ঠান্ডা পানির ভয়ে। আচ্ছা, তাহলে মানে ঠান্ডা পানির ভয় শেষ, একবার শেষ। আর এগুলা দেখেন, আপনি যদি এগুলা নেন, কোনো আপনি রিস্ক নাই কিন্তু। আচ্ছা, কারণ কি জানেন, এটা হলো কুরিয়ার মাধ্যমে যেভাবে নেন, ওকে, আপনি মনে করেন যেমনে খুশি অমনে নেন, কোনো সমস্যা নেই। এটা ফাটাবো, কোনো ভাঙা ফাটার কোনো ভয় নেই। আচ্ছা, ভাঙা ফাটা হলো আমাদের দায়িত্ব। ওকে, কোনো কিছু, এটা কিন্তু মাল আছে ভিতরে, আবার ভাবতে পারেন না খালি বক্স। এটা মাল আছে, খুলে দেখেন এইরকম একটা প্যাকেট থাকবে, তাই তো? প্যাকেট থাকবে। আচ্ছা, ধরেন। হ্যাঁ, ওকে ভাই, দাম কি অনেক বেশি হবে? না, বেশি রাখবো না, কমায় রাখবো। আর এটাই 45টা ইটালিয়ান কয়েল না কি, এগুলা দেখাই, আমরা একটু কয়েলটা দেখাই। এই যে দেখ, আচ্ছা দেখেন, বড় গিজার যারা নিতে চাচ্ছেন, এই যে, ওরে ভাই কয়েল এরকম, এই যে কয়েল কি লেখা আছে, এটা কি লেখা আছে? এই যে দেখেন না আপনি, দেখেন আমার সাইড ছেড়ে দেন আপনি, এই যে দেখেন, এইখানে দেখেন মেড ইন ইতালি, এই যে দেখেন মেড ইন ইতালি, শুধু এখানে না, হ্যাঁ, ভিতরেও লেখা আছে, এই যে দেখেন কি লেখা আছে। এটা আপনারা দেখে নেবেন, দেখা বুঝা শুনা নিতে পারবেন, মেড ইন কোনো ইতালি, ঝামেলা নাই। আপনি বাসা যায় খুইলা দেখা নিতে পারবেন। আচ্ছা, এরকম গ্লাস তোল না থাকলে রিটার্ন করে দিবেন। আচ্ছা, ওকে, তাইলে হচ্ছে আমরা এখন দামে, অনেকেই দামটা জানতে চাচ্ছে, দামটা বলবো। যেটা আপনি 45টা, হ্যাঁ, ওগুলা এই যে আমাদের ঠিকানা হলো এই যে। আচ্ছা, দামটা বলার আগে আমরা একটু ঠিকানাটা দেখাই দিই আগেই। এটা হচ্ছে মা বাবা এন্টারপ্রাইজ। আর অর্ডার করতে হলে আপনারা কোন নাম্বারে অর্ডার করবেন? এখানে 3টা নাম্বার দেওয়া আছে, বিকাশ করা আছে, ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট খালি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা, দাম বলে দেব আমরা এখন। তাহলে আমি যদি 67টা দাম বলি, এগুলা কিন্তু আমরা বিক্রি করতেছি আপনি 9500। মানে বড়টার দাম কত? 9500 টাকা বিক্রি করতেছি। 9500 বিক্রি করতেছি, কিন্তু আজকে রাখবো না। কত রাখবেন? রাখবো মাত্র 7800 টাকা। 67 লিটার মাত্র 7800 টাকা। আরেকটা অফার আছে, যেটা আপনি মনে করেন এখন যদি অর্ডার করেন, হ্যাঁ, আপনি একটা শীতের আমরা অফার দিতেছি, এরকম একটা টেবিল পাবেন। এটা কি? ওরে ভাই, হোল্ডিং টেবিল। কি হলো এটা? এটা কি চেয়ার না টুল? কি বসার জন্য টুল। এটা কি গিজার কিনলে ফ্রি? গিজার কিনলে ফ্রি থাকবে। এই যে দেখেন, বসা যায়, বসতেও পারবেন, নামাজ পড়তে পারবেন, নামাজে নিয়ে যেতে পারবেন, মসজিদে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একটু বাস করেন তো আবার দেই, সুন্দর জিনিস তো ভাই। এই যে দেখেন না কি লেখা আছে, একটা কিনলে একটা ফ্রি, শীতের অফার। গিজার কিনলে অফার, মানে গিজার কিনলে টুল ফ্রি থাকবে ভাই। একটু বসি আবার দিকে দেই। ও, ছোট হয়ে যায় না? হ্যাঁ, ফোল্ডিং। দাঁড়ান তো দি, মানে এটা আমি মজবুতটা দেখাচ্ছি কিরকম। দেখছেন? ও রে, চমৎকার। মানে গিজার কিনলে এইরকম একটা টুল কিন্তু আপনারা একদমই একদম ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে দাম বলি আরেকটা। 67 লিটার যেটা, ওটা 7800 টাকা। আচ্ছা, আর যেটা 45, এটা, হ্যাঁ, এটা দাম রাখবো মাত্র 6800 টাকা। 6800 টাকা। আচ্ছা, কোম্পানিটা যদি আবার বলি, গ্যালেন্স কোম্পানি, কিন্তু দেখে শুনে বুঝা নেবেন। ওকে, তারপরে 30 লিটারটা যদি নেন, রাখবো মাত্র 5800 টাকা। 5800 টাকা। এরপরে আর এই যে ইনস্ট্যান্ট, যেটা সাথে সাথে গরম পানি বের হয়, হ্যাঁ, এগুলা রাখবো মাত্র 3500 টাকা। যে কোনোটা 3500 টাকা, মাত্র 3500। ভাই, এটার সাথে কি টুল ফ্রি? এটার সাথে টুল ফ্রি না, বড়টা কিনলে টুল ফ্রি। আচ্ছা, এটা ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে মাত্র 3500 টাকা হলে এরকম একটা কল আপনারা নিতে পারবেন। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটার মধ্যে ডেলিভারির কোনো মানে নাই, সরি, ফিটিং করার কোনো ঝামেলা নাই ভাই। 3500 টাকা আমার কাছে একটু ভাই বেশি মনে হলো আমাদের দর্শকদের জন্য ভাই। এগুলা কিন্তু আপনি শীতের সময় কিন্তু 4000 টাকা 3800 টাকা বিক্রি করবো অনায়াসে। আচ্ছা, ঠিক আছে, যাক, যেহেতু আপনি বলছেন এই কথা, কিন্তু আজকে ওটা রাখবেন, কমায় দিবেন। একটু কমায় দেন ভাই। একটু কমায় দিব, হ্যাঁ, একদম বলে দিই। বলেন। অফার প্রাইস, হ্যাঁ, সাইক্লোন অফার থাকবে মাত্র 2850 টাকা, যদি 24 ঘন্টার মধ্যে অর্ডার করেন। 2850 টাকা। আর একটা রিকোয়েস্ট ভাই, হ্যাঁ বলেন। আমার এই লাইভ দেখে যারা নিবে দর্শক, তাদের জন্য এই 2850 টাকায় দাম রাখেন, ডেলিভারি চার্জটা ভাই নিয়েন না, প্লিজ। ফ্রি দিয়ে দিলাম।
ফ্রি না ডেলিভারি দর্শক আপনারা হচ্ছে মাত্র 2850 টাকা হলে এটা নিতে পারবেন ডেলিভারি চার্জটা কিন্তু একদমই ফ্রি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ডেলিভারি চার্জটা ফ্রি আচ্ছা মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনি ওখানে যাওয়ার পরে বুঝে পাওয়ার পরে মাল নিয়ে নিতে পারবেন ঠিক আছে ওকে দেখেন আর পানির স্পিডটা দেখেন আপনারা মানে আপনারা বলবেন যে পানি বের হবে না দেখেন কি পরিমাণে পানি বের হচ্ছে আর এগুলা যদি আপনি ওয়ারেন্টি গ্যারান্টিটা বলি ইনস্ট্যান্ট গিজার কিন্তু কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না মূলত আমি কিন্তু দিয়ে দিতেছি 1 বছরে গ্যারান্টি থাকবে যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি পাবেন 1 বছর গ্যারান্টি যে কোনো সমস্যা সার্ভিস ফ্রি ওকে তাহলে তো হয়ে গেল দেখেন বড় গিলা এগুলো আছে আপনি কয়েলের জন্য 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর বডির জন্য 3 বছর ওয়ারেন্টি পাবেন ওকে তাহলে আবার একটু ঠিকানাটা দেখিয়ে দিয়ে লাইভটা শেষ করে দিব হ্যাঁ এই যে আমাদের ঠিকানা হলো এটা দেখেন এখানে মা বাবা এন্টারপ্রাইজ আর এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন ওকে যারা লাইভে এই যে এগুলো আছে এসব গিজারও নিতে পারবেন চাইলে আচ্ছা যদি চান আপনারা যে এমন ধরনের পানির কল নেবেন এগুলো কিন্তু গরম পানির কল এগুলো কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন তো এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি রাসেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ